সিটি মারতে পারে না? না এখন সিটি মারতে পারে না। চলে হাতে কে আর ফড়িং ফড়িং ধর দিই খাইয়ে দিই। এই দিই দেখ কামড়াচ্ছে না, কামড়া কামড়া। এই নোকে কামড়ে কত নিয়ে গেলি ভাই? কত নিয়ে গেছিলিস? কামড়াচ্ছিস কেন? আমাদের পাখিটা এরকম হলে কি সুন্দর, গায়ে উঠতে চাইবে না, খালি ভয়ে পালাবে। হাতে হাতে দেখি হেগে দিবে নি তো? এই আঙুলটা কি হয়েছে? এই আঙুলগুলো এ রাজেশ ওই রকম ছোটবেলা থেকে? আমাদের ডেনা কাটা আছে। একটা ফড়িং ধরতে কি এখানে, ফড়িং বা যা পিঁড়ে ফিঁড়ে খায় কি দেখি। রেগে গেলে খোঁড়ায় না খুব। সরে যা সরে যা, দূরে সরে যা। আমার হাতের কাছে চলে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, পায় নাম। সিঁড়ি মারা শেখাবি। এদিকে এদিকে এই গায়ে পোকা হয়ে খেয়ে নেবে দেখবি। নিয়ে আইতে বাচ্চাদের খাওয়া। তুল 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 ওটা তুল। কে নিয়ে আছে? এই ফড়িং খায়, সব খায়, দিয়ে খাবে।